আরে শামিম ভাই, কি ভাই? ভাই ফ্যান ফালাই দিলেন কে ভাই? আরে ভাই এই ফ্যানের কি এখন চল আছে ভাই? ফ্যানের চল নাই এখন এই ডিজিটাল যুগে আর স্মার্ট যুগে কি আপনার এই নরমাল ফ্যান আর অ্যানালগ ফ্যান কি ব্যবহার করে ভাই? ভাই নতুন ফ্যান আনছেন? আরে ভাই এইবার যে ফ্যান আনছি আপনি 12 মাস ব্যবহার করবেন। 12 মাস? 12 মাস ভাই শীতের দিনে গরম বাতাস দিব? শীতের দিনও ব্যবহার করবেন, গরমের দিনও ব্যবহার করবেন। ভাই শীতের দিনে কি গরম বাতাস দিব? শীতের দিনে গরম বাতাস দিব বলে তো আপনি 12 মাস ব্যবহার করবেন। ও আচ্ছা আচ্ছা, কোন ফ্যান ভাই? এই যে ভাই দেখেন, এই যে দেখছেন যা আছে সব। এই কি আকবর বাদশা? এইটা হলো আকবর বাদশা ভাইরাল ফ্যান 8 পাতার। 8 পাতার? হ্যাঁ, আবার এই যে লাইট আছে, আবার লাইটও আছে, প্লাস রিভাইস আছে। আপনি দুই দিকে ঘুরবে। আচ্ছা আচ্ছা। ডান দিকে ঘুরলে আপনার বাতাস দিবে হলো ঠান্ডা বাতাস, আর বাম দিকে ঘুরলে দিবে গরম বাতাস। আচ্ছা, লাইটটা ভাই বন্ধ করেন। লাইটটা বন্ধ করুন, প্লাস রিমোট আছে কিন্তু আবার। একটু ভালো করে দেখাই। এই যে দেখেন রিমোট আছে, আবার রিমোটেও চলে? জি জি, আবার কালারও চেঞ্জ হয়। লাইট বন্ধ করে রাখেন। হ্যাঁ জি, এই দেখেন দর্শক, দেখেন নতুন ফ্যান শামিম ভাই নিয়ে চলে আসছে। এগুলা হচ্ছে শীতের দিনে দেয় গরম বাতাস, আর হচ্ছে আপনার গরমের দিনে দেয় ঠান্ডা বাতাস। তার মানে আপনার 12 মাসই এই ফ্যানগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। আজব কিছু ফ্যান চলে আসছে, শামিম ভাই আজকে সবগুলো ফ্যান সম্পর্কে আপনাদেরকে বলে দিবে। আশা করি ফ্যানগুলো আপনাদের অনেক অনেক ভালো লাগবে। প্রত্যেকটা ফ্যানের ডিজাইনগুলো আলাদা। যারা হচ্ছে ঘর সাজানোর জন্য ঝাড়বাতি কিনতে চান প্লাস ফ্যান আপনারা চাচ্ছেন, তারা আজকের এই ভিডিওটা দেখতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ভাই আকবর বাদশা দিয়ে শুরু করি। এই যে এটা হচ্ছে আপনার আকবর বাদশা। এটা কিন্তু আপনার রিমোট সিস্টেম। আচ্ছা, প্লাস লাইট আছে, এবং রেগুলেটর সহ। আপনার রেগুলেটর আলাদা লাগবে না, এবং টাইম সেটিং আছে। আচ্ছা, আপনি টাইম সেট করতে পারবেন 1 ঘন্টা, 4 ঘন্টা, 8 ঘন্টা পর্যন্ত টাইম সেট করতে পারবেন। আচ্ছা, 8 ঘন্টা পরে সেটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। কারণ একটা সময় দেখা গেছে আমাদের রাত্রেবেলা একটু শীত শীত ভাব লাগে, তখন ফ্যানের প্রয়োজন নাই। ওই হিসাব করে আপনি টাইম সেট করে দিতে পারবেন। ওকে, এবং আপনি কিন্তু এটা গরমেও ব্যবহার করতে পারবেন, শীতেও ব্যবহার করতে পারবেন। আচ্ছা ভাই, এটা আস্তে চলে কে ভাই? এটার স্পিড অনেক বেশি, কিন্তু পাখা বেশি থাকার কারণে মনে হয় যে স্পিড কম। আচ্ছা, আর বাড়ানো যায় না? হ্যাঁ অবশ্যই, এই যে একটু বাড়ায় দেন তো। এই যে 5 স্পিড দিয়ে দিলাম, সবচেয়ে হাই স্পিড। এখন 5 স্পিডে চলবে। হ্যাঁ, আর পাশাপাশি কিন্তু লাইটও আছে। জি দেখেন এই যে, ও আস্তে আস্তে সুন্দর, অনেক সুন্দর কিন্তু বাতাসগুলা ঠান্ডা। জি, আচ্ছা আচ্ছা। এই যে আমি রিভার্স দিয়ে দিছি, এখন ফ্যানটা আবার এই দিকে ঘুরবে। ওকে ভাই, এটা কি হাই স্পিড? হ্যাঁ, এটা হাই স্পিড, মানে বাতাস এখন তো থামছে। এটা নিজের থেকে আবার এই দিকে চলবে, উল্টা ঘুরবে। হ্যাঁ, উল্টা ঘুরলে লাভ কি ভাই? আপনি গরম বাতাস পাবেন। ও আচ্ছা, আর সোজা ঘুরলে? সোজা ঘুরলে আপনি ঠান্ডা বাতাস পাবেন। ঠান্ডা বাতাস। জি, লাইট আছে হচ্ছে দুইটা, একটা হচ্ছে দেখেন এই যে সাদা কালার, আর একটা হচ্ছে একটু গোল্ডেন কালারের মধ্যে। হ্যাঁ, অনেক সুন্দর। পাখা কয়টা ভাই? 8টা পাখা ভাই। 8টা পাখা। এই যে দেখেন না, আপনি তো গনেন 1 2 3 4 5 6 7 8টা পাখা। 8টা পাখা। জি ভাই, তো আস্তে গুলো তো হবে না, একটু জোরে ঘোরান। ভাই আমি অন করে দেই। আচ্ছা দেখেন, এই যে ঘুরতেছে নিজের থেকে আস্তে আস্তে, আপনার যে এইদিকে ঘুরতেছে, এতক্ষণ কিন্তু এইদিকে ঘুরছে, এখন সোজা, এখন কিন্তু সোজা ঘুরতেছে, আপনি দেখেন। আচ্ছা, তাইলে হচ্ছে এগুলা কিন্তু ভাই বাতাস চুল পরিমাণ আপনি গরম পাবেন না যদি ডান দিকে ঘুরান। আচ্ছা, কারণ এগুলা পাখাগুলো হচ্ছে ফাইবারের পাখা। ফাইবারের পাখা, ঠিক আছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এই ফ্যানগুলো সাউন্ডলেস, কোনো শব্দ নাই। আপনি কোনো শব্দ পাবেন না ভাই। আসলে কিন্তু কোনো শব্দ নাই। এই যে দেখেন, এখন কিন্তু বাতাস দেখছেন অনেক মিষ্টি ঠান্ডা বাতাস, কিন্তু স্পিডে ঘুরতেছে। জি, ও দেখেন, মনে হচ্ছে কি ফোরিং। জি, অনেক সুন্দর আসলে। এইটা হচ্ছে দেখেন, এই যখন স্পিডে ঘুরতেছে বাতাস কিন্তু অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা, একদম ঠান্ডা বাতাস পাবেন ভাই। আচ্ছা, তাইলে হচ্ছে এটা হলো 8 পাখার আকবর বাদশা ফ্যান। আকবর বাদশা ফ্যান। আচ্ছা, এরপর দেখবো কোনটা ভাই? আর এটা আসলে আপনার 5 পাতা সম্রাট শাহজাহান ফ্যান। সম্রাট শাহজাহান। সম্রাট শাহজাহান ফ্যান, 5টা লাইট আছে। আপনি চাইলে 2টা লাইট ব্যবহার করতে চাইলে 2টা করবেন, 3টা করতে চাইলে 3টা করবেন, 5টা চাইলে 5টা করবেন। প্লাস আপনি যদি মনে করেন শুধু ফ্যান চালাবেন, লাইট দরকার নেই, আপনি টোটাল লাইট অফ করে দিতে পারবেন রিমোটে। আচ্ছা আচ্ছা। এবং এটাও রিভার্স আছে। এই সুইচটা যদি আপনি উপরে দিয়ে দেন তাহলে ফ্যানটা ঘুরবে উল্টা। আচ্ছা, তখন পাবেন হলো গরম বাতাস। ওকে। আপনি নিচে দিয়ে দিবেন, ফ্যানটা ঘুরবে সোজা। আচ্ছা, তখন পাবেন ঠান্ডা বাতাস। এবং এখানে স্পিড আছে 3টা। এই যে হলো আপনার লো স্পিড, মিডিয়াম স্পিড, হাই স্পিড, এবং টাইম সেটিং করতে পারবেন ওই আগেরটার মতোই। হ্যাঁ, আর এটা আপনি চাইলে শুধু ফ্যান চালান, আপনি ফ্যানও চালাইতে পারবেন। এই যে এখন দেখেন শুধু ফ্যান ঘুরতেছে, এটা শুধু ফ্যান ঘুরতেছে। এই যে আমি হাই স্পিড দিয়ে দিলাম। এটা তো এন্টিক কালার, সারা জীবনেও কিছু হবে না। এই কালার ভাই জীবনও নষ্ট হবে না ভাই, দেখাই যায়। আর সবচেয়ে বড় কথা এই ফ্যানগুলো হচ্ছে সাউন্ডলেস, আপনার কোনো শব্দ হবে না, কোনো প্রকার শব্দবিহীন ফ্যান। ও এই যে দেখেন, আপনি চাইলে লাইট জ্বালান আবার লাইট বন্ধ করেন, তাও করতে পারবেন। আচ্ছা আচ্ছা। এই যে
এটা হচ্ছে যারা সুন্দর আসলে বাসা করেন, বিল্ডিং করছেন, সুন্দর একটা ফ্যান চান তাদের জন্য, হ্যাঁ। আচ্ছা ওকে, গেল এই তো দুইটা। তারপরে ভাই এগুলো দেখি একটু, ঝাড়বাতি। এগুলো হচ্ছে আপনার ঝাড়বাতি ফ্যান, ডায়মন্ডের মতো চকচক করতেছে। জি আচ্ছা, ও দেখেন, মানে হচ্ছে ডায়মন্ডের মতো, একদম স্বর্ণের মতো চকচক করতেছে। এটাও কিন্তু আপনার রিমোট সিস্টেম, এটারে কিন্তু আপনার লাইটের কালার চেঞ্জ হবে। এই দেখেন। আচ্ছা, ভয় পাইছি। সাদা আর একটা কি গোল্ডেন, এই যে গোল্ডেন। ওকে। আর এটার সাথে কিন্তু ফ্যান আছে ভাই, কিন্তু বোঝা যায় না যে এটার সাথে ফ্যান আছে। ভাই ফ্যান কই? ফ্যান ভাই লুকে আছে ভাই, ফ্যান এখন দেখাবো না ভাই। একটু দেখান ভাই, ফ্যান দেখাবো না। আর এটা আপনার গরম এবং ঠান্ডা বাতাস দুটেই পাবেন। আচ্ছা আচ্ছা, ফ্যান দেখাবেন না ভাই? হ্যাঁ, এই যে ফ্যান দেখাই, যদি আপনি বলেন তাহলে দেখাবো। এই যে দেখেন ফ্যানগুলো কিভাবে বের হয়, রিমোট দিয়ে চাপ দিলে ফ্যান বের হয়? ফ্যান বের হয়। ও, এটারও 6টা স্পিড আছে। এটা জাদুর ফ্যান ভাই। জি ভাই, এটা তো জাদুর ফ্যান। দেখেন, তাও আবার পাখা যে ঘুরলেও দেখা যায় না। জি, একদমই পানির মতো দেখা যাচ্ছে। দেখেন, এই দেখেন ওই পানির মধ্যে যেরকম ঢেউ উঠে এরকম। হ্যাঁ, ও অনেক সবচেয়ে বড় কথা হচ্ছে কি, এগুলো আপনার জার প্লাস লাইট। আচ্ছা, মানে ঝাড়বাতি এবং ফ্যান দুইটাই আপনি ব্যবহার করতে পারবেন। অনেক চমৎকার ভাই। আপনি চাইলে শুধু জার ব্যবহার করেন, করতে পারেন। হ্যাঁ, আপনি চাইলে শুধু ফ্যান ব্যবহার করবেন, করতে পারেন। ভাই এই যে কালার টালার উঠে যাবে না তো? ভাই এগুলো কালারও গ্যারান্টি আছে 12 বছর। 12 বছর? 12 বছর। এই যে আমি রিভার্স দিয়ে দিলাম, দেখেন নিজে থেকে বন্ধ হবে। এটার মধ্যে কি উল্টা ঘুরলে গরম বাতাস? হ্যাঁ, এই যে এখন উল্টা ঘুরবে, আমি দেখাই দিই আপনাকে, যে রিভার্স দিয়ে দিলাম, হ্যাঁ, সে নিজের থেকে অফ হবে, অফ হয়ে আবার ফ্যানটা এই দিকে ঘুরবে, এই দিকে ঘুরবে। জি। আচ্ছা দেখেন, এই যে এটা কিন্তু উল্টা ঘুরলেই নিচে গরম বাতাস লাগবে। আচ্ছা আচ্ছা, ওকে। আমরা কিন্তু আরো ফ্যান দেখাবো আপনাদের। আমরা দেখি আগে, এখন উল্টা ঘুরবে ফ্যানটা। কই ভাই, উল্টা ঘুরে না তো? নিজের থেকে ঘুরবে ভাই। ও, আপনি এই যে ঘুরতেছে, ওই যে এখন উল্টা ঘুরতেছে। এই যে উল্টা ঘুরতেছে। এই উল্টা ঘুরলে কিন্তু আপনারা গরম বাতাস পাবেন। জি। আচ্ছা আচ্ছা, ও চমৎকার, আসলে অনেক সুন্দর সুন্দর জিনিসগুলা। ও, লাইট আছে কয়েকটা। হ্যাঁ, আচ্ছা, পিছনে দেখতে পাচ্ছি ভাই আরেকটা। সবগুলো কি একই সিস্টেম? সব একই সিস্টেম এগুলা। হ্যাঁ, এখানে আপনি যতগুলা ঝাড়বাতি দেখতেছেন, হ্যাঁ, সবটারই সিস্টেম সেম। সে সবটাই আপনি উল্টাও ঘুরবে, বাও ঘুরবে, গরম এবং ঠান্ডা বাতাস দিবে, এবং লাইটের কালারও চেঞ্জ হবে সবগুলার। আচ্ছা, এই যে খালি ডিজাইনটা একটু একটু ভিন্ন ভাই। এটা হচ্ছে সবচেয়ে সেরা ঝাড়বাতি ফ্যান। দেখেন, এখন এই 2023 সালে আমরা একদম লেটেস্ট সবচেয়ে সুন্দর যে ঝাড়বাতিটা, এটাকে আমরা বলতেছি। আপনি দেখেন, প্রত্যেকটা পাথরের ভিতরে মনে হচ্ছে যে আপনার লাইট জ্বলতেছে। আবার দেখেন, ওই যে আপনার গোল গোল একটা লাইটিং সিস্টেম আছে। জি, আর এই লাইটগুলা কিন্তু আপনার পাথরের ভিতরে না, লাইটগুলা কিন্তু উপরে। এটা হচ্ছে লেজার সিস্টেম। জি। আর এখানে যে আপনি বডিটা দেখতেছেন, সম্পূর্ণ বডিগুলোর মধ্যে কিন্তু একটা করে লেজার পাথর লাগানো আছে। দেখেন, এই যে কাছ থেকে দেখা। আর এটা আমি একটু অন অফ করে দেখাই, আর ফ্যানটাও ছেড়ে দেখাই। ভাই সবগুলো সিস্টেমটা একই? সবগুলো সিস্টেম একই, তাহলে আর ছেড়ে দেখানোর দরকার নাই। হ্যাঁ, জি। আচ্ছা, তাহলে এটা দেখাই। হ্যাঁ, সবগুলো সিস্টেম একই আমরা দেখাইছি, কিছু শুধু ডিজাইনটা চেঞ্জ। আপনার এই বডির ডিজাইনটা আর পাথরের ডিজাইনটা শুধু চেঞ্জ হবে। এই দেখেন, জি। আচ্ছা, লাইটিং হয় দুইটা। ও, বন্ধ রাখেন একটু। হ্যাঁ, এটা না, এটা গোল্ডেন দিয়ে দেন, গোল্ডেন দেন। এই যে এটা শুধু ডিজাইনটা চেঞ্জ। জি। আচ্ছা, চমৎকার। আচ্ছা, তাইলে হচ্ছে এটা, ওই যে এটা আমরা একটু দেখাই। দেখেন, এই যে ডিজাইনটা শুধু চেঞ্জ, অনেক সুন্দর সবগুলো ফ্যানই। হ্যাঁ, খুবই চমৎকার কিছু কালেকশন আজকে শামীম ভাই আমাদের দেখাচ্ছে। লাইট বন্ধ করেন না, গোল্ডেনটা দিয়ে দেন। হ্যাঁ, এই যে দেখেন, এইটা, এগুলো সবগুলো কিন্তু এই যে এরকম লেজার সিস্টেম। আর সবগুলোর কিন্তু ভাই পাখা আছে কিন্তু। আচ্ছা, সবগুলো ফ্যান সিস্টেম, পাখা আছে। আচ্ছা, জি। চলে আসেন এদিকে, আমরা দাম দর সম্পর্কে জেনে নিব ভাই। জি। আচ্ছা, এইটা দিয়ে শুরু করছিলাম। আকবর বাদশা, এটা কত ভাই? ভাই আকবর বাদশা হচ্ছে ভাইরাল ফ্যান। এটা আপনার দেখা গেছে অনেক বিক্রি করছি, আশা করি আরো বিক্রি হবে। আর এই ফ্যানের মূল্য আপনার 24,500 টাকা। এটা হচ্ছে আমাদের বর্তমান প্রাইস। আচ্ছা, একটা সময় দেখা গেছে ফ্যানটা শর্ট হয়ে যেতে পারে বা দামও বাড়তে পারে। আপনারা যারা নেবেন অতি তাড়াতাড়ি নিয়ে নেবেন। মূল্য হচ্ছে 24,500 টাকা। 24,500। আর এটা ওয়ারেন্টি গ্যারান্টিটা আমি বলে দিচ্ছি। এটা আপনার ওয়ারেন্টি পাবেন হলো 12 বছর, এক যুগ। 12 বছরের মধ্যে আপনার কোনো সমস্যা হলে আমরা ফ্রিতে সার্ভিস করে দেব। আর এটার যে মোটরটা ব্যবহার করা হয়েছে, মোটরটা হচ্ছে 100% কপার প্লাস রোলার মোটর। এই মোটরের গ্যারান্টি আছে 5 বছর। 5 বছরের মধ্যে মোটর পুড়ে গেলে আমরা চেঞ্জ করে দেব ইনশাআল্লাহ। আচ্ছা, আর এটা দেখাইছিলাম, এটা হচ্ছে আপনার 5 পাতার ফ্যান। আচ্ছা, ঠিক আছে, এটাও কিন্তু রিভার্স আছে, দুই দিকে ঘুরবে। আচ্ছা, এটা বলছেন তো? হ্যাঁ। আর এটার মূল্য হচ্ছে আমরা যেটা সবসময় যে মূল্যটা দিই যাতে সবাই কিনতে পারে, ঠিক সেরকম একটা মূল্য দিচ্ছি, মাত্র 16,500 টাকা। আচ্ছা, তারপর
এটা হচ্ছে হলো আপনার 28500 টাকা। 28500। ও চমৎকার, এটা আমার ভালো লাগছে সবচেয়ে বেশি। জি আচ্ছা, তারপরে ওগুলা এরপর দেখাছিলাম এইটা, হ্যাঁ এটা হচ্ছে হলো সবচেয়ে সেরা ফ্যান। হ্যাঁ, ওই যে এটার মূল্য আছে 35000 টাকা, আমরা এখন ডিসকাউন্ট দিয়ে এটার মূল্য দিচ্ছি মাত্র 28500 টাকা। 28500 টাকা। আচ্ছা, এটা দেখেন এই যে তারার মতো ঝিলমিল করতেছে, আপনি দেখেন এই যে লাইটটা দেওয়ার পরে তারার মতো ঝিলমিল করতেছে। এই দেখেন, এই দেখেন হলো আবার গোল্ডেন কালার। ওকে, আপনি যে কালার পছন্দ সেটাই আপনি ব্যবহার করতে পারেন। তাহলে এটা, আর এটা যেটা দেখতেছেন এটার মূল্য আছে 28500, এটার মূল্য দিচ্ছি আমরা মাত্র 23500। 23500। এটা ভাই, এটা আপনার 35500, এটার মূল্য দিচ্ছি আমরা ডিসকাউন্ট দিয়ে, এই ডিসকাউন্ট অফার দিয়ে দিচ্ছি 28500। 28500 টাকা। আচ্ছা, আপনাদের সাথে যোগাযোগ করবে কিভাবে? আমাদের সাথে যোগাযোগ করবে যে আমাদের অ্যাড্রেস আছে মেসার্স স্টার পয়েন্ট, এই অ্যাড্রেসে যোগাযোগ করবেন আপনাদের এই ফ্যানগুলো যদি পছন্দ হয়ে থাকে। জি, তো আজকের মতো শামীম ভাই এই পর্যন্তই, তাই ভালো থাকবেন। আমি কি দামগুলো আরেকবার বলে দিব? না, হয়েছে। আল্লাহ হাফেজ। আচ্ছা, ঠিক আছে।